নমস্কার। আমি একটা চা বানাতে যাচ্ছি। সেই চায়ের মধ্যে একটা তুলসী পাতা বা 2-4টে তুলসী পাতা দিলাম। তুলসী পাতা দেওয়ার পর ওটা ফোটানো, তারপরে আদা দিলাম। আদা দেওয়ার পরে কিছুক্ষণ ফোটাবার পর একটা এলাচ দিলাম। তারপরে আবার কিছুক্ষণ ফোটানোর পরে কিছুক্ষণ আবার ফোটাতে থাকুক। ফোটানোর পরে আমি একটু গোলমরিচ দিলাম। গোলমরিচ দেওয়ার পর আবার ফোটালাম, ফুটিয়ে আবার একটু লবঙ্গ দিলাম। লবঙ্গ দেওয়ার পর এটা একটু ভালো করে ফোটাবেন। এই চাটা খেলে খুবই উপকার হবে। সর্দি কাশিতে খুবই উপকার হবে। তাছাড়া এখন তো শীতকালে সবারই ঘরে ঘরে সর্দি কাশি লেগে আছে। সর্দি কাশিতে খুবই উপকার হবে। খেয়ে দেখবেন, ট্রাই করুন। তাছাড়া এখন কোভিড পরিস্থিতিতে খুবই উপকার হবে। তারপরে আমি চিনি, স্বাদ মতন চিনি দেবেন। আপনারা যেইভাবে মিষ্টি খান সেইভাবে চিনি দেবেন। আমি এখানে আমার স্বাদ মতন চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পরে ভালো করে ফোটাবেন এবং চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে। গলার পরে একটু গলতে থাকবেন, তারপরে ফোটাবেন। ফোটাতে একটা দেখবেন সুন্দর একটা কালার আসছে। এই কালারটা একটু বাদামি রঙের হয়ে যাবে। দেখুন, দেখতে থাকুন। সবাই খাবেন, সবাই ট্রাই করবেন। সর্দি কাশি খুবই, ছোট থেকে বড় সবাই খাওয়া যাবে। সবাই এটা পান করতে পারবেন, খেতে পারবেন। এটা খুবই উপকার। তারপর একটু করুন, আস্তে আস্তে এইগুলোকে ভালো করে ফোটাবেন। ফোটাতে একটা দেখবেন একটা সুন্দর একটা কালার আসছে এবং গন্ধটাও খুব সুন্দর হচ্ছে। ফোটাতে আরও ভালো করে ফুটবে। ফুটতে একটা সুন্দর গন্ধ এবং সুন্দর একটা কালার এসে যাচ্ছে। কালার এসে যাচ্ছে, আস্তে আস্তে আরও সুন্দর একটা কালার আসছে। একটু নেড়ে ছেড়ে নেবেন, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তারপর এটাকে একটা এবার দেবেন চায়ের পাতা দেবেন। চায়ের পাতাটা দেখবেন দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে চায়ের পাতা দেবেন। চায়ের পাতাটা দেওয়ার পর তবে গ্যাসটা আপনি অফ করে দেবেন। অফ করে দিয়েছি। এখন অফ করে দেওয়ার পর একটা গ্লাসে, যাই হোক কোনো পাত্রে আপনারা ছাঁকনির সাহায্যে ঢেলে নেবেন বা ঢালবেন। ঢেলে নিচ্ছি আমি এখানে একটা ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর কাপের মধ্যে, মানে আমাদের সার্ভ করব কাপের মধ্যে, সেটা চেক করা। ব্যাস, এবার খুব সুন্দর আমাদের এই চা বানানোটা যদি ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বাই বন্ধুরা, আজকের জন্য এতটাই। আবার নেক্সট ভিডিও